আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। ভিডিওটা আজকে আপনাদের এই ভিডিওতে এই সুপার আমলের ডিসপ্লেটা আমরা রিপেয়ার করে দেখাবো। এই ডিসপ্লেটা পানি ঢোকার কারণে ডিসপ্লেটা ড্যামেজ হয়ে গেছে, কোনো প্রকার লাইটও আসে না, কোনো গ্রাফিক্সও আসে না। চলুন আপনাদের দেখাই সমস্যাটা কোন জায়গা থেকে। দেখতে পাচ্ছেন এই প্রিন্টগুলো পড়ে গেছে, যার জন্য ডিসপ্লেটা গ্রাফিক্সও দিচ্ছে না, লাইটও দিচ্ছে না। এটা আমরা কন্ট্রাক্টিভ পেজ দ্বারা রিপেয়ার করে আপনাদের দেখাবো। বন্ধুরা, ভিডিওটা ধৈর্য ধরে সবাই শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারাও চাইলে চেষ্টা করে এভাবে কাজগুলো করতে পারবেন। আমরা প্রথমে এইগুলা পরিষ্কার করে আমরা লাইনগুলো সুন্দর করে বের করে নেব, তারপরে আপনাদের আমরা কানেকশন করে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন, যাতে করে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। এখানে আমরা কন্ট্রাক্টিভ পেস্টটা ব্যবহার করতেছি, এ দিয়ে জাম্পারিং করব।